হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি আমার নতুন ভিডিও নিয়ে আবার এসে পড়েছি তোমাদের সামনে। আজকেও চ্যালেঞ্জ ভিডিও আছে, রিকোয়েস্টেড। তো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি ভালোই আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। আর তোমরা নিশ্চয়ই ভালো থাকবে। আর ভগবানের কাছে প্রার্থনা করি যে যেখানে আছো সবাই ভালোই থাকবে। তো বন্ধুরা, আজকেও আমি একটা চ্যালেঞ্জ বা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আমি সীমা, আর আমার চ্যানেল নেম হচ্ছে সীমা রকমারি ভ্লগ। আর সেই ভ্লগেই আমি নতুন ভ্লগ নিয়ে আবার এসেছি। তো বন্ধুরা, চলো আজকের একটা পাগল বলবো না তো কি বলবো, মানে কিছু না নিয়ে, কিছু মানে বিনা সাহায্যে, মানে কিছু না নিয়ে মানে হাঁচি দিতে হবে। তো 30 মিনিট ধরে কন্টিনিউ করতে বলেছে। তো 30 মিনিট কেউ ভিডিও দেখবেও না, আর আমি 30 মিনিট ধরে হাঁচতে পারবো না। কোনো কিছু না নিয়ে কি হাঁচা যায়? কিন্তু আমি তো কোনো কিছু নিয়ে হাঁচতেই পারবো না। তবুও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার জন্য ভিডিওটা আমি করলাম, চেষ্টা করছি, কিন্তু হবে কি আমি জানি না। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, কোনো জিনিসের সাহায্য না নিয়ে আজকে হাঁচিটা দিলাম। এর মধ্যে মানে রিয়েল তো আছেই, তার মধ্যে একটা
মানে ইচ্ছাকৃত আছে, কোনটা ইচ্ছাকৃত আছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে যে কোনটা আমি ইচ্ছা করে করেছি। তো বন্ধুরা মানে কিছু সাহায্য না নিয়ে বেশিক্ষণ হাসতে পারলাম না, তো 2-3টে হয়েছে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধুরা দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবে, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছে যাই। তো আজকের মতন এইটুকুই, আবার পরের ব্লগ নিয়ে তাড়াতাড়ি ফিরছি। তো আজকের মতো টাটা।